Hello dear students, teachers and video viewers. Welcome back to Small English. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার এই চ্যানেলটিতে তোমাদের নতুন কারিকুলাম অন্তর্ভুক্ত বইটিকে সহজ ও সাবলীল ভাষায় শুদ্ধ উচ্চারণে তুলে ধরার চেষ্টা করেছি। সুতরাং যারা এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। চলো তাহলে ক্লাসটি শুরু করি। আজ আমরা এক্সপেরিয়েন্স 2 নেচারস টেপস্ট্রি এর অ্যাক্টিভিটি 2.1.1 নিয়ে আলোচনা করব। নেচারস টেপস্ট্রি এক্সপেরিয়েন্সটিতে মূলত আলোচনা করা হয়েছে কম্পিটেন্সি 5 নিয়ে। তো কম্পিটেন্সি 5 কি তা আমরা একটু জেনে নেই। Ability to appreciate aesthetics in English literary text and to internalize aesthetic value in one's own articulation. ইংরেজি সাহিত্য পাঠে নান্দনিকতা উপলব্ধি করার এবং নিজের বক্তব্যে নান্দনিকতার মানকে স্পষ্টভাবে ফুটিয়ে তোলার দক্ষতা। তো আমরা প্রথমেই জেনে নিই নেচারস টেপস্ট্রি বলতে আসলে কি বোঝাচ্ছে। সহজ বাংলায় এর অর্থ হলো প্রকৃতির সৌন্দর্য বা প্রকৃতির কারুকার্য। এটাকে যদি সংক্ষেপে তুলে ধরি তাহলে এমনটা দাঁড়ায় যে আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাকৃতিক বিভিন্ন উপাদানই এক্সপেরিয়েন্স 2 তথা নেচারস টেপস্ট্রি এর প্রধান আলোচ্য বিষয়। যেমন নদীনালা, গাছপালা, পাহাড় পর্বত, সাগর মহাসাগর কিংবা রাতের আকাশে উজ্জ্বল নক্ষত্রমালা। এরপর রয়েছে সূর্যাস্ত, সূর্যোদয়, মেঘ, বৃষ্টি কিংবা শীতকালে ভোরের মিষ্টি আলো। এসব প্রধান প্রধান উপাদান সমূহই আমাদের প্রকৃতিকে কারুকার্যময় করে তুলেছে, যা সাহিত্য রচনায়, বিশেষ করে কবিতা রচনায় অত্যন্ত নান্দনিকতার সাথে কবিরা তুলে ধরেছেন। তাই প্রকৃতির মধ্যেই কবিরা সাহিত্যের উপাদান খুঁজে পান। যেমন কবি আলফ্রেড লর্ড টেনিসন তার বিখ্যাত কবিতা ক্রসিং দ্য বারে সূর্যাস্তের দৃশ্যকে জীবন ফুরিয়ে যাওয়ার প্রতীক হিসেবে তুলে ধরেছেন। আরেকজন কবি জন কিটস তার বিখ্যাত কবিতা অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেটে ঘাসফড়িংকে গ্রীষ্মের আগমনী বার্তা হিসেবে তুলে ধরেছেন। কিংবা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনকে বয়ে চলা নদীর সাথে তুলনা করেছেন। এভাবেই প্রকৃতির সৌন্দর্যকে কবিরা তাদের কাব্য রচনায় মেলে ধরেছেন। এই বিষয়গুলোকে নিয়েই নেচারস টেপস্ট্রি এক্সপেরিয়েন্সটি সাজানো হয়েছে। চলো তাহলে আমরা অ্যাক্টিভিটি 2.1.1 এর নির্দেশনাটি পড়ে নিই। Look at the following illustrations. নিচের ছবিগুলোর দিকে তাকাও and describe them in your own words. এবং তোমার নিজের ভাষায় তা বর্ণনা করো। Also write how you feel on those situations. তুমি ওই পরিস্থিতিগুলোতে কেমন বোধ করো, উপলব্ধি করো তাও লেখো। এখানে তোমাদের জন্য 3টি ছবি দেওয়া আছে। প্রথমে যে ছবিটি দেওয়া আছে এটা হচ্ছে রেইনি ডের ছবি। এরপরে দ্বিতীয় যে ছবিটি দেওয়া আছে এটা হচ্ছে আ ফগি উইন্টার মর্নিং, এবং তৃতীয় যে ছবিটি দেওয়া আছে এটা হচ্ছে আ স্টর্মি নাইট। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে ডিসক্রিপশন এবং ফিলিংস এই দুটো বর্ণনা করতে বলা হয়েছে। চলো তাহলে আমাদের প্রথম পার্টের আলোচনায় আর রেইনি ডেকে বর্ণনা করব। মাই ডিসক্রিপশন: দ্য ইলাস্ট্রেশন পোর্ট্রেটস or describes a rainy day. এই যে ছবিটি রয়েছে এটা একটি রেইনি ডে অর্থাৎ বর্ষণমুখর দিনকে তুলে ধরছে বা বর্ণনা করছে। On a rainy day, বৃষ্টির দিনে বা বাদলা দিনে, students wearing school uniforms carries umbrellas as they walk around. স্কুল ড্রেস পরিহিত শিক্ষার্থীরা যখন হাঁটতে বের হয় তখন তারা ছাতা নিয়ে বের হয়। Some move quickly, others stop to enjoy the rain. কিছু শিক্ষার্থী আছে খুব দ্রুত তারা চলে যাচ্ছে। Others stop to enjoy the rain. আর কিছু শিক্ষার্থী আছে যারা এই বৃষ্টিকে এনজয় করছে। They share umbrellas and laugh together. এই যে এখানে ছবিটা দেখো, এখানে দুজন ছেলে কিন্তু একটি ছাতা শেয়ার করে আছে, ভাগাভাগি করে আছে। আবার এখানেও কিন্তু দুটো মেয়ে একটি ছাতাকে শেয়ার করে আছে। এটাই বোঝাচ্ছে যে they share umbrellas and laugh together. তারা ছাতার নিচে একসাথে হাসছে, making the most of the wet weather. এবং এই ভেজা আবহাওয়াকে তারা সর্বোচ্চ এনজয় করছে। Moreover, অধিকন্তু rain is crucial for sustaining life on earth. ভূপৃষ্ঠে যত প্রাণী আছে তাদের জীবন বাঁচিয়ে রাখার জন্য বৃষ্টি বেশ গুরুত্বপূর্ণ। It provides water for plants, animals and humans, supporting ecosystems and agriculture. অর্থাৎ এটা কি করে পানি সরবরাহ করে কিসের জন্য? প্লান্টস গাছপালার জন্য, অ্যানিমালস প্রাণীদের জন্য, অ্যান্ড হিউম্যানস মানুষদের জন্য, সাপোর্টিং ইকোসিস্টেমস অ্যান্ড এগ্রিকালচারস এবং এটা ইকোসিস্টেম এবং এগ্রিকালচারকেও সাপোর্ট দেয়। অর্থাৎ বৃষ্টি ইকোসিস্টেমকে এবং এগ্রিকালচারকেও সাপোর্ট দেয়। আফটার রেইনিং, বৃষ্টির পর, দ্য ট্রিজ ব্রাইট গ্রিন লিভস, গাছের উজ্জ্বল সবুজ পাতাগুলো, অ্যান্ড আ রেইনবো ইন দ্য স্কাই এবং আকাশে জেগে ওঠা রংধনু, ইনহ্যান্স বৃদ্ধি করে দ্য বিউটি অফ দ্য রেইনি ডে, বর্ষণমুখর দিনের সৌন্দর্যকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে একটি ইউনিক কিউআর কোড লক্ষ্য করেছ। যে কোনো কিউআর অ্যাপ ব্যবহার করে মোবাইলের ক্যামেরার সাহায্যে কিউআরটি স্ক্যান করে আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি
ভিজিট করতে পারবে। তো চলো তাহলে আমরা পরবর্তী অংশটা পড়ে নেই। মাই ফিলিংস অর্থাৎ আমার অনুভূতি। When I was a child, I used to love jumping and playing in muddy puddles and splashing water on others. যখন আমি শিশু ছিলাম, বাচ্চা ছিলাম, I used to love jumping. আমি জাম্পিং করতে, লাফালাফি খুব ভালোবাসতাম, and playing খেলতে ভালোবাসতাম। কোথায়? In muddy puddles. মাডি পাডলে। মাডি পাডল বলতে বোঝাচ্ছে তোমরা অনেক সময় দেখবে যে বৃষ্টির পরে ছোট ছোট গর্ত হয়ে যায় এবং সেখানে পানি জমে থাকে, কাদা এবং পানি একত্রিত হয়ে যায়। অ্যান্ড স্প্ল্যাশিং ওয়াটার অন আদার্স, এবং এই যে পানি জমে থাকতো এই পানিগুলো অন্যদের গায়ে ছিটিয়ে দিত। ইট ওয়াজ সো মাচ ফান, এটা খুবই মজার কাজ ছিল। বিসাইডস পাশাপাশি আই এনজয় লিসনিং টু দ্য সাউন্ড অফ রেইন ড্রপস ট্যাপিং অন দ্য টিন রুফ। পাশাপাশি টিনের ছাদে বৃষ্টি পড়ার যে শব্দটা, এই শব্দটা আমি শুনতে খুব পছন্দ করি, এনজয় করি। The rain has a calming effect on me and makes me feel cozy. কামিং ইফেক্ট বলতে বোঝাচ্ছে আমাদের মনের মধ্যে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা যেটা সাধারণত টেনশন, স্ট্রেস বা দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। বৃষ্টি আমার মনের উপর স্নিগ্ধ একটা আবহাওয়া সৃষ্টি করে। অ্যান্ড মেক্স মি ফিল কোজি। কোজি মানে হচ্ছে উষ্ণ, এটা আমাকে স্বস্তি প্রদান করে। অনেক সময় বাইরে বৃষ্টি হলে ঠান্ডা আবহাওয়া সৃষ্টি হয় এবং তখন আমরা কাঁথা বা কম্বল জড়িয়ে নিজেদের উষ্ণ করি, যা বেশ আরামদায়ক। এই কথাটা এখানে বলেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ক্লাসের ভিডিও। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব আ ফগি উইন্টার মর্নিং। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই ক্লাসটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।